শিক্ষার্থী জনতার আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়ে আলোচনায় আসেন নাহিদ ইসলাম। সেই আন্দোলনেই দেশ থেকে পালাতে বাধ্য হন দীর্ঘ ১৫ বছর ক্ষমতার আসনে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই নাহিদ ইসলামের নাম এবার উঠে এসেছে জনপ্রিয় ম্যাগাজিন টাইমসের ১০০ প্রভাবশালীর তালিকায়। বয়স ২৬ বছরেরও কম, তবে এই বয়সেই বিশ্বের অন্যতম ক্ষমতাধর এক ব্যক্তিকে মসনদ থেকে নামাতে তার ভূমিকা অনস্বীকার্য। সমাজবিজ্ঞান বিভাগের এই স্নাতক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেশব্যাপী শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের অন্যতম মুখ। অনেক প্রতিবাদী নেতার মধ্যে তিনি একজন। দেশের কুখ্যাত গোয়েন্দা সংস্থাগুলোর হাতে নির্যাতিত হওয়ার পরে ব্যাপকভাবে পরিচিত হয়ে ওঠেন। ২ অক্টোবর বুধবার যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিন তাদের টাইম 100 নেক্সট তালিকা প্রকাশ করেছে, যেটি তাদের নিয়মিত ১০০ প্রভাবশালী তালিকার একটি সম্প্রসারণ। ভবিষ্যৎ পৃথিবীর প্রভাবশালী নেতৃত্বের ওই তালিকায় জায়গা পেয়েছেন বাংলাদেশের ছাত্রনেতা এবং অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তালিকায় উদীয়মান নেতা ক্যাটাগরিতে নাম রয়েছে নাহিদ ইসলামের। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে নাহিদ ইসলামের থাকার বিষয়টি উল্লেখ করা হয়েছে টাইম ম্যাগাজিনে। তারা বলেছে, অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হল বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনা, যেটি গত ১৫ বছরে শেখ হাসিনার শাসনামলে বিঘ্নিত হয়েছে। নাহিদ ইসলাম টাইম ম্যাগাজিনকে বলেছেন, আমাদের নতুন প্রজন্মের পালস বুঝতে হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি বন্ধ হতে হবে এবং আমাদের সামনে এগিয়ে যেতে হবে। রেহমান মুন, সাউন্ড অব নেশন।